আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ। আমাদের সকলেরই জানা উচিত কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আমাদের সকলেরই জানা উচিত কোরআন শরীফের সবথেকে বড় সূরা কি আর সবথেকে ছোট সূরা কি। এই দুটি তথ্য জানার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করছি সর্বপ্রথম এর নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছায়। তাহলে এবার বলি, সবথেকে বড় সূরা হচ্ছে